I don't care what people say about me. Only I know my story. Only I know. হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো গাইস, রিসেন্টলি আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই ধরনের ভিডিওটি কিন্তু টিকটকে খুবই ভাইরাল। তো গাইস, আপনারা আপনাদের নর্মাল একটি ভিডিওতে কীভাবে আকাশে আপনারা এই ধরনের উড়ন্ত পাখি অ্যাড করতে পারবেন সেটাই দেখো আপনাদেরকে আজকের এই ভিডিওতে। তো এই ধরনের ভিডিওটি করার জন্য আপনাদের দরকার পড়বে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি। ক্যাপকাট অ্যাপ্লিকেশনে এই ধরনের এডিটিংটা খুবই সহজে আপনারা করে ফেলতে পারেন। তো অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবেন, আপনাদেরকে আমি পুরোটা শিখিয়ে দেব। তো চলুন এখন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আর শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করব, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। তো গাইস, আমাদের আজকের এডিটিং শুরু করে দেই। অলরাইট গাইস, আপনারা প্রথমে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। আর যদি আপনার ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি আপনাদের না থাকে তাহলে অবশ্যই আপনার ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তারপর ওপেন করার পর আপনার উপরে এখানে নিউ প্রজেক্ট সেকশন দেখতে পারবেন, প্লাস এখন আপনার এখানে ক্লিক করে দিবেন। তারপর যে ভিডিওটা আপনারা এডিটিং করতে চান, যে ভিডিওটা আপনারা উড়ন্ত পাখি অ্যাড করতে চান, তো আপনারা সেই ভিডিওটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনারা নিচে অ্যাড বাটন দেখতে পারবেন, আপনারা এখানে অ্যাড বাটনে ক্লিক করে দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিডিওটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তারপরে ইন্ডে ওয়াটারমার্কটা আপনারা ক্লিক করে আপনারা এখানে নিচে ডিলিট করে দেবেন ওয়াটারমার্কটি, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিডিওর কিন্তু ব্রাইটনেসটা কিন্তু কম আছে। তো আমরা এখন ব্রাইটনেস এবং সিচুয়েশনগুলো বাড়িয়ে নিব। তার জন্য আমরা এই ভিডিও লেয়ারটাতে ক্লিক করে দিব। তারপর আপনারা এখানে ডান পাশে দেখতে পারবেন একটি অ্যাডজাস্টগুলো অপশন আছে, আপনি অ্যাডজাস্টে ক্লিক করে দিবেন। তারপর এই ব্রাইটনেসটা ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনারা ব্রাইটনেসটা বাড়িয়ে নেবেন। আপনাদের ভিডিওতে যদি ব্রাইটনেস কম থাকে আপনারা ব্রাইটনেসটা বাড়িয়ে দিবেন। তারপর কন্ট্রাস্টটা বাড়িয়ে দিবেন, সিচুয়েশনটা আপনারা বাড়িয়ে দিবেন, ঠিক আছে। তারপর এক্সপোজারটা আপনারা -20 বা যত পারেন আপনারা করে দেবেন। শার্পেনটা আপনারা একটু বাড়িয়ে দিবেন, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটু লাইটিংটা কিন্তু বেশি হয়ে গেছে। তারপর আপনারা নিজে টিকমার্কে ক্লিক করে দিবেন। দেন আপনারা যেই আমরা পাখির ভিডিওটা আমরা অ্যাড করব, এখন আমরা সেই পাখি ভিডিওটা অ্যাড করা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য আপনারা নিচে এই ওভারলে সেকশনে আপনারা ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখানে অ্যাড ওভারলেতে ক্লিক করে দিবেন। তারপর আপনারা সেই উড়ন্ত পাখির ভিডিওটা এখানে সিলেক্ট করে নেবেন। তারপর নিচে অ্যাড বাটনে ক্লিক করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন উড়ন্ত পাখির ভিডিওটা কিন্তু এখানে অ্যাড হয়ে গিয়েছে। তো এই ভিডিওটা কিন্তু আমার এই ভিডিও ডিসক্রিপশনে কিন্তু দেওয়া আছে, আপনারা এই ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, আপনারা ভিডিওটা ডাউনলোড করে নেবেন লিঙ্কে ক্লিক করে, ঠিক আছে। তারপর আপনারা ভিডিওটা ঠিক এরকমভাবে আপনারা আকাশে এরকমভাবে আপনারা এটা ঠিক এরকমভাবে সেট করে দিবেন, ঠিক আছে। দেন আপনারা একটু ডান পাশে চলে আসবেন, ডান পাশে স্ক্রল করে চলে আসবেন। তারপর আসার পর আপনারা এখানে দেখতে পারবেন, ডান পাশে স্ক্রল করে আসার পর আপনি এখানে মাস্ক বলে একটা অপশন দেখতে পারবেন। তো আপনারা এখানে ক্লিক করে দিবেন। দেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্প্লিট বলে একটা অপশন রয়েছে, ঠিক আছে। তো আপনারা এখানে ক্লিক করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে একটি ভিডিওতে কিন্তু অপশন চলে এসেছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন, ঠিক আছে, একটি দাগ কিন্তু চলে এসেছে। তো এটা আপনারা আপনাদের এটা একটু নিচে নিয়ে আসবেন, ঠিক আছে। তো এটা আপনারা ধরে ফিঙ্গার ধরে আপনারা এটা একটু নিচে নিয়ে আসবেন, ঠিক এরকম বরাবর আপনারা এটা নিয়ে আসবেন। তারপরে এর নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন সাদা কালার, ঠিক আছে। আপনারা এটা জাস্ট একটু টেনে আপনারা একটু নিচে নিয়ে আসবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা সঠিকভাবে ঠিকভাবে কিন্তু এটা অ্যাডজাস্ট হয়ে যাবে, ঠিক আছে। তারপর আপনারা এটা নিচে টিকমার্কে ক্লিক করে দিবেন। তো আমরা এখন এই ওভারলেটার অ্যাডজাস্ট করে নিব। তো আপনারা এই অ্যাডজাস্টে ক্লিক করে দিবেন, ব্রাইটনেসটি ক্লিক করে দিবেন। তারপর আপনার এই ওয়ালেটার ব্রাইটনেসটা বাড়িয়ে নেবেন। তারপর কন্ট্রাস্টে ক্লিক করে আপনার কন্ট্রাস্টটা বাড়িয়ে নেবেন। তারপর সিচুয়েশনটাও আপনারা বাড়িয়ে নেবেন, ঠিক আছে। তারপর এক্সপোজারটা আপনারা মাইনাস করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হয়ে গিয়েছে, এখানে কিন্তু সিচুয়েশনে কিন্তু বাড়িয়ে গিয়েছে, ঠিক আছে। তারপর শার্পেনটা আপনারা একটু বাড়িয়ে নেবেন, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দরভাবে কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেছে। তারপর আপনার নিচে টিকমার্কে ক্লিক করে দিলে কিন্তু হয়ে যাবে। তো আপনাদেরকে এখন আমি একটু ভিডিওটা প্লে করে দেখাচ্ছি, ঠিক আছে। তো ভিডিওটা প্লে করে আপনাদের দেখাচ্ছি, এটা আপনারা আরও যত সুন্দরভাবে করতে পারবেন এটা আরও তত সুন্দরভাবে এখানে অ্যাডজাস্ট হয়ে যাবে, ঠিক আছে। তারপর আপনারা ভিডিওটা সেভ করে নেবেন। সিম্পলি আপনার উপরে এই অপশানটাতে ক্লিক করে দিলে কিন্তু আপনার ভিডিওটা সেভ হয়ে যাবে।
সো গাইস, এইভাবে কিন্তু আপনার ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি দিয়ে উড়ন্ত পাখি আকাশে কিন্তু অ্যাড করে ফেলতে পারেন। তো আশা করি আপনারা আজকের এই ভিডিওটি দেখে শিখতে পেরেছেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দেবেন, এবং যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থেকে বেল আইকনে ক্লিক করে রাখবেন। আপনাদের সাথে আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।